অ্যাকোনাইট প্লাস হোমিওপ্যাথি ওষুধ সাধারণত যুবকদের বা বাচ্চাদের ব্যাপারে খুব বেশি অ্যাক্টিভ। সাধারণত অতি শীতে বা অতি গ্রীষ্মে আসার পর যে কাশি সেটা সাধারণত মধ্যরাত্রে বেশি হয় এবং কাশির সময় প্রচন্ড অস্থিরতা, প্রচন্ড মৃত্যু ভয় এবং একটা আতঙ্ক, অস্থিরতা, রুগীকে দেখে মনে হয় যেন সে কাশির ছুটে দম বন্ধ হয়ে মারা যাবে এবং এটা সাধারণত মধ্যরাত্রিতে বেশি হয়। এ সময় যদি আমাদের হোমিওপ্যাথি ওষুধ বাচ্চা হলে 30 পাওয়ারে আধা ঘন্টা অন্তর অন্তর 2-3টা 30 পাওয়ারের অ্যাকোনাইট প্লাস দেওয়া যায়, তো আশা করা যায় যে তার অস্থিরতা, তার মৃত্যু ভয়, তার কাশি ভালো হয়ে যাবে।